সারাদিন সংসারের পিছনে কামলা খাটার পরে বাচ্চাদের কাজকর্ম শেষ করার পরে যারা স্বামীর জন্য পরিপাটি থাকার অ্যাডভাইস দেন তারা সেম অ্যাডভাইসটা পুরুষদেরকেও দিয়েন প্লিজ। কারণ আমাদের চোখেও ভালো লাগা মন্দ লাগা বলে একটা ব্যাপার আছে। আমরাও সুন্দর অসুন্দর বুঝি, আমাদের মনেও চায় সারাদিন কাজ করার পরে হ্যান্ডসাম একজন হাজবেন্ড দেখে চোখ জুড়াইতে। ওই পুরান একটা লুঙ্গি আর আধা টানা একটা গেঞ্জি গায়ে দিয়ে চ্যাংদলা হয়ে শুয়ে মোবাইল গুতাইতে দেখলে আমাদেরও গা ইর ইর করে। তাই শুধু মেয়েদের না, পুরুষদেরও সুন্দর পরিপাটি হয়ে গুছিয়ে চলা উচিত।